भारत मत सर्वसंग विष्णु भक्त गीता गंगोदकम पीता पुनर्जन्म न विद्यते सर्वोपनिषद गावो दुग्धा गोपाल नंदन पार्थवश्च सुधीर्भोक्ता दुग्धम गीतामृत महत एकम शास्त्रम देवकी पुत्र गीतम एक देव देवकी पुत्र एव एक मंत्र तस्य नमानि जानी कर्माप्यकम तस्य देवस्य सेवा हरे कृष्णा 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 हरे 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 राम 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 हरे हरे। श्रीमद् भगवत गीता त्रयोदश अध्याय श्लोक नंबर 32 प्रकृति पुरुष का विभाग विवेक जो। ओम नमः भगवते वासुदेवाय ओम नमः भगवते वासुदेवाय ओम नमः भगवते वासुदेवाय अनादित्वात् निर्गुणत्वात् परमात्मा अयम् अव्ययः शरीरस्य पितन्तेय न करोति न लिप्यते। ब्रह्म भाव अवस्था है जी तखन दर्शन कर जे अव्यय आत्मा अनादि निर्गुण जड़ प्रकृति अतीत हे कौन्तेय जड़ देह अवस्थान कर ले आत्मा कोनो किछु करे ना कोनो किछु ते लिप्त होए ना। तो हम इस संपर्क बोले दिन जे श्लोक टा अर्थ एक दुई रकम कर दुजन आचार्य प्रभुपाद तो शिल बलदेव विद्याभूषण टीका फलो कर तो बलदेव विद्याभूषण बोल जे ये अनादि निर्गुणत्व अव्यय परमात्मा टाके बलदेव बोल आत्मा तले परमात्मा बोला तो आत्मा के ना बोलो इटा परम माने श्रेष्ठ जड़ भौतिक वस्तु थे श्रेष्ठ बोले परमात्मा एरक व्याख्या दिए दिले विश्वनाथ चक बलदेव विद्याभूषण जेटा बोले क्योंकि विश्वनाथ चक्रवर्ती आलदा बोले परमात्मा के परमात्मा बोले वर्णना कर दुई प्रकार व्याख्या हबे अपना से भाव ग्रहण करबे। तो विश्वनाथ चक्रवर्ती बोलछेन जे जे जीव एई जड़ देहर संस्पर्श से बारंबार जन्म मृत्यु होता बोलछेन जे 22 नंबर श्लोक के बला है पुरुष प्रकृतस्थ ही भुंक्ते प्रकृति जान गुणान कारण गुण संग से सत असत जोनि जन्म पुरुष प्रकृतिस्थ जड़ प्रकृति मध्य अवस्थान कर फले भुंक्ते प्रकृति जान गुणान प्रकृति थे जात गुणर गुली भोग करते हे क्या ना कारण गुण संघर्ष प्रकृति गुण प्रभाव सत असत जोनि जन्म से सत असत नीचु जनि उचु जनि से ग्रहण कर प्रश्न हे ठीक आछे विश्वनाथ प्रतिपद प्रश्न उत्थापन कर जीवात्मा जखन निजे के देह बोले मन करे जीवात्मा देहटा से देह तखन से गुणर द्वारा कलुषित हो जाए तो बारंबार से जन्म मृत्यु बा शरीर ग्रहण करता है तले परमात्मार कथाटा कि परमात्मा की कलुषित है ना जीवात्मा गुणर प्रभाव प्रकाशित कलुषित है ना। तो तार उत्तर श्लोके देखें केन है ना ना अनादित्व से अनादि तार कोनो कारण नहीं अनादित्व तार कोनो कारण नहीं अनादि माने अनादि सब कुछ आदि एक अर्थ है सब कुछ मूल से सब कुछ मूल है तार कोनो मूल नहीं तार कोनो कारण नहीं तीन हचन परम कारण अनादित्व
শব্দে ভগবান বলতে চাইছেন তিনি হচ্ছেন পরম কারণ। তো সেজন্য তিনি হচ্ছেন অনাদিত্বাত, তিনি হচ্ছেন মূল কারণ সবকিছু। তো এই যে জগতে সৃষ্টি হচ্ছে, প্রলয় হচ্ছে, এই গুণের জন্য সৃষ্টি হচ্ছে, প্রলয় হচ্ছে। আত্মা তো সৃষ্টি প্রলয় হচ্ছে না, জড় প্রকৃতির সৃষ্টি হচ্ছে, প্রলয় হচ্ছে। নির্গুণত্ব এই পরমাত্মা কে জীব থেকে এটা আলাদা করতে হবে, যে এই নির্গুণত্ব জীবাত্মা এই যে জড় প্রকৃতির সৃষ্টি প্রলয়ের সংস্পর্শে আসে তাকে বিভিন্ন শরীর গ্রহণ করতে হয়, কিন্তু আত্মা পরমাত্মা সেরকম নয়, তাকে কোনো শরীর গ্রহণ করতে হয় না। তো এইভাবে জীবাত্মা পরমাত্মা আলাদা বলে বিশ্বনাথ বর্ণনা করছেন। তো এই পরমাত্মা সব সময় সর্বতভাবে সমস্ত পরিস্থিতিতে তার যে সে যে নিত্য জ্ঞানময় আনন্দ বা যার কিছু গুণ আছে, সে কোনো গুণ ঘাটতি হয় না আর কোনো কিছু দ্বারা প্রভাবিত হয় না। যেরকম এই জীবাত্মা শরীরের মধ্যে থাকলে সে গুণের দ্বারা প্রভাবিত হয়, জীবাত্মা নিজেকে শরীর বলে মনে করে তার সব সমস্যা হয়, কিন্তু পরমাত্মা ক্ষেত্রে সেটা হয় না। এই শরীরে অবস্থান করলেও সে কি করে না, শরীরের গুণগুলি গ্রহণ করে না। যেরকম জীবাত্মা মনে করে যে আমি হচ্ছি কর্তা, কিন্তু পরমাত্মা সেরকম মনে করে না, তিনি ভোক্তা হয় না, তিনি গুণের ভোক্তা হয় না, তিনি গুণের দ্বারা কলুষিত হয় না। এই জড় শরীরের যে গুণের দ্বারা কলুষিত হয় না, তাই পরমাত্মা স্বরূপ বর্ণনা করে বলা হলো যে এটা জড় শরীর থাকলেও কলুষিত হয় না। তো বলদেব বিদ্যাভূষণ একই জিনিসটাকে বলছেন আত্মার কথা দিয়ে, তো উনি বলছেন যে ভগবান এবং আত্মা প্রকৃতি থেকে পৃথক, কেউ প্রশ্ন করবে, কেউ বলবে, বিপক্ষ পার্টি বলবে যে না, কেউ যদি বলে এখানে বর্ণনা করা হচ্ছে যে জীবনের পরম সিদ্ধি হচ্ছে ভগবান এবং আত্মা, যে কিভাবে প্রকৃতি থেকে পৃথক, পার্থক্য আছে, এটা জীবনের সিদ্ধি। কেউ যদি যুক্তি করে না এটা জীবনের সিদ্ধি নয়, তো তারা উপনিষদের দৃষ্টান্ত দেখাবে। এতেভ্য এব ভূতেভ্য সমুত্থায় তানি এবানু বিনশ্যতি ন প্রেত্য সঞ্জাস্তি। এখানে বলা হচ্ছে যে আত্মা জড় বস্তু থেকে উৎপন্ন হয়, জড় বস্তু লীন হয়ে যায়। জড় বস্তু লীন হওয়ার পরে আত্মার কোনো আর অস্তিত্ব থাকে না। তো ব্যাপার আছে আমাদের বেদ উপনিষদে এরকম যে কন্ট্রাডিক্টরি কথা বলা হচ্ছে, অ্যাপারেন্ট কন্ট্রাডিক্টরি, সে বিভ্রান্তিমূলক হচ্ছে। একদিকে বলা হচ্ছে যে আত্মা এখানে যারা চার্বাক আছে এরা শুধু তাই বলছে এই কথা অনুসারে, জড় বিষয় থেকে
আত্মোন্নত হয়েছে, জড় বিষয় লীন হয়ে যাচ্ছে। তো এই শ্রুতিতে কথা বলা হলো। তো শ্রুতি থেকে কথা কি বলা হলো, জীবের সৃষ্টি হচ্ছে এবং শরীরের বিনাশ হলে জীবের বিনাশ হয়ে যাচ্ছে, এটাই বুঝাচ্ছে। কিন্তু এটাকে বড়দের বিধিভূষণ খণ্ডন করে বলছেন না, এই যে জীব অয়ম আত্মা, সে শরীরের মধ্যে অবস্থান করলেও তার কোন অনাদিত্যম পরম, তার কোন শুরু নাই, তার কোন অন্ত নাই, সে অব্যয়, তার কোন পরিবর্তন হয় না, তার শুরু হবে কি করে, অন্ত হবে কি করে, তার কোন জড় গুণ নাই, যেহেতু নির্গুণত্ব, সে শুদ্ধ জ্ঞান এবং আনন্দ স্তরে অধিষ্ঠিত। এই জীব যার শুরু নেই কি বিনাশ নাই, সে কোনো কার্য করে না, যুদ্ধ করে না, যজ্ঞ করে না, তো সেই জন্যই জড় প্রকৃতি থেকে উদ্ভূত, যে ইন্দ্রিয় শরীরের প্রকৃতি মাধ্যমে যে গুণ দ্বারা সে প্রভাবিত হয় না, সেই জন্য শ্রুতিতে এই যে কথাটা বলা হয়েছে সেটাকে আক্ষরিক ভাবে গ্রহণ করলে হবে না। কিন্তু এখানে এই শ্রুতিতে কথাটা যে বলা হলো কিভাবে গ্রহণ করতে, ভিতরে ওখানে বলদেব বিদ্যাসন লেখেনি, তিনি শুধু শ্রুতির কথাকে ভগবত গীতার এই শ্লোক দিয়ে খণ্ডন করেছেন। তো কিন্তু কিভাবে এই শ্রুতির অর্থটা বুঝবো সেটা বললো না, কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। একটা প্রথমবার আমি জীবনে দেখছি যে উপনিষদ এরকম কথা বলা হয়েছে, এতেভ্য এব হুতেভ্য সমুত্থায় তানি এবানু বিনশ্যতি ন প্রত্যয় সমজাস্তি, যে জড় বস্তু থেকে আত্মার উদ্ভব আছে, জড় বস্তু বিনাশ হলে আত্মা তার মধ্যে প্রবেশ করছে, তারপরে আত্মার আর কোন পরিচয় নেই। এটা খুব অদ্ভুত জিনিস, শ্রুতিতে এরকম বলছে, যাই না। তো দেখি ভক্তিবিনোদ ঠাকুর বলছেন যে যখন জীবাত্মা ব্রহ্ম উপলব্ধি হয়, তারা তখন দেখতে পারে যে পরমাত্মা হচ্ছে অবিনাশী, অনাদি, নির্গুণ। যদিও তিনি শরীরে অবস্থান করেন জীবাত্মার সঙ্গে, তবুও তিনি শরীরে কোন গুণের দ্বারা প্রভাবিত হয় না, যেরকম শুদ্ধ জীবাত্মা হয়। অর্থাৎ ভক্তিবিনোদ ঠাকুর এখানে বিশ্বনাথ চক্রবর্তীকে সাপোর্ট করে বলছেন, বলদেব বিদ্যা, বিশ্বনাথ চক্রবর্তী সাপোর্ট করে বলছেন, বলদেব বিদ্যাভূষণ তো আত্মার কথা বলছিলেন, এখানে বিশ্বনাথ ঠাকুর বলছে যে আত্মা ব্রহ্ম লেখেন, সে বুঝতে পারে যে পরমাত্মা যে অনাদিত্যম অনাদিত্বাৎ নির্গুণতাৎ পরমাত্মা অয়ম অব্যয়, এই যে গুণগুলি বলা হলো পরমাত্মার কথা, শরীরস্থ অপি কৌন্তেয় না করতে না লিপ্ত, যাই না। এখানে সুস্পষ্ট পরমাত্মার কথা বলা হয়েছে, কিন্তু আমাদের আচার্যরা তো আত্মা বলে বলছে, তোমার পরমাত্মা বলে বলছে, লোকেরা একটু এখানে কনফিউজ হবে। তো অব্যয় অনাদি আর নির্গুণ, অনাদিত্বম নির্গুণত্বাৎ অব্যয়, তিনটে শব্দ ব্যবহার করা হয়েছে। এই অব্যয় মানে এর কোন পরিবর্তন হবে না, শেষ হবে না,
অনাদি মানে শুরু নেই, নির্গুণ মানে কোন গুণের প্রভাব নেই। তো এখানে বলা আছে যে পরমাত্মা জীবের মতন সে শরীরের মধ্যে অবস্থান করলেও এই গুণ গুণ থাকার দরুন সে প্রভাবিত হয় না। এইটা একটু বেশি যুক্তিযুক্ত মনে হচ্ছে। আত্মার কথা বলা হলো আগে, এখন পরমাত্মার কথা বলা হচ্ছে যে কিভাবে আত্মা দেহের সংস্পর্শে এসে সে কখন নিজেকে দেহ বলে মনে করে, তার চান্স আছে করার, কিন্তু পরমাত্মা কোনদিন করবে? এটা একটা ভালো জিনিস, শুনতে ভালো লাগে। শুদ্ধ জীবাত্মা যখন সেই ব্রহ্মস্তর লাভ করে, অর্থাৎ ব্রহ্মস্তর লাভ করে মানে সেদিন অনেক প্রশ্ন করেছিলেন ব্রহ্মত্ব লাভ করে, ব্রহ্মস্তর লাভ করে সে বুঝতে পারে চিন্ময় আত্মা ভগবানের নিত্য দাস, সেটা হচ্ছে যথার্থ ব্রহ্মস্তর। তো ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি, তো সেই ব্রহ্মস্তর উত্তীর্ণ হওয়াটা হচ্ছে যথার্থ দৃষ্টিভঙ্গি। সে বুঝতে পারে যে ক্ষেত্রজ্ঞ, সে ব্রহ্মস্তরে উত্তীর্ণ হয়েছে মানে আমি চিন্ময় আত্মা জানলে হবে না, আমি চিন্ময় আত্মা, কিন্তু আত্মা কখন কখন প্রকৃতির সংস্পর্শে এসে সমস্যায় পড়ে। যথার্থ ব্রহ্ম উপলব্ধনে সে যখন জানে যে পরমেশ্বর কখনোই জড় গুণের প্রভাবে প্রভাবিত হয় না, তখন সে সম্পূর্ণ জীবাত্মা সম্পূর্ণরূপে এই জড় শরীরের যে গুণ, জাগতিক গুণ থেকে মুক্ত হতে পারবে, সেই শরীরের মধ্যে থাকলেও মুক্ত হতে পারবে। তো এখানে বলা আছে এই ব্রহ্মস্তর লাভ করা মানে আত্মাকেও জানা আর পরমাত্মাকেও জানা। পরমাত্মাকে জানা মানে পরমাত্মা জীবের মতন এই জড় গুণের দ্বারা প্রভাবিত হয় না, জীব যেরকম বদ্ধ অবস্থায় আসে মুক্ত অবস্থায় আসে, পরমাত্মার সেরকম সিচুয়েশন নয়। জীবাত্মা যেরকম নিজেকে দেহের সঙ্গে আইডেন্টিফাই করে, তো আইডেন্টিফাই করার দরুন তাকে সুখ দুঃখ প্রতীয়মান হয়, পরমাত্মার সেরকম হয় না। ঠিক আছে, এইভাবে শ্লোকটি সুন্দরভাবে বর্ণনা করা হচ্ছে। ঠিক আছে, আর প্রভুপাদ তিনি তো বলদেব বিদ্যাভূষণ ফলো করেছেন, তিনিও সেই এটাকে আত্মা বলে বর্ণনা করছেন, এটা হলো কথা। 33 নম্বর শ্লোকে বলা আছে যথা সর্বগতম সূক্ষ্মাত সূক্ষ্মাত আকাশম নোপলিপ্যতে সর্বত্র অবস্থিত হি দেহে, সর্বত্র অবস্থিত দেহে তথা আত্মানা উপলিপ্যতে। এখানে আত্মার কথা বর্ণনা করা আছে, দেখি এটাতে কি বলা আছে। আত্মাকে কখন পরমাত্মা বলা হয়, কখন আত্মা বলা হয়, এই সমস্যা হয়ে গেছে। তের অর্থ বলা আছে আকাশ যেমন সর্বগত হয় ও সূক্ষ্মতা হেতু অন্য বস্তুতে লিপ্ত হয় না, তেমনি ব্রহ্ম দর্শন সম্পন্ন জীবাত্মা দেহ অবস্থিত হয় ও দেহ ধর্মে লিপ্ত হয় না। যথা সর্বগত সৌক্ষ্মাত আকাশম না উপলিপ্যতে, আকাশ হচ্ছে সব থেকে সূক্ষ্ম, মাটি মাটি থেকে সূক্ষ্ম আছে, জল জল থেকে সূক্ষ্ম আছে, আগুন আগুন থেকে সূক্ষ্ম আছে, বায়ু বায়ু থেকে সূক্ষ্ম আছে আকাশ। তো আকাশ সর্বত্র রয়েছে, কিন্তু আকাশ কাছে গলে ফেলে না, মিশে যায় না, মাটির সঙ্গে মিশে যায় না। তো সেজন্য এখানে বলা হচ্ছে ঠিক যেভাবে
সে অত্যন্ত সূক্ষ্ম, সূক্ষ্ম হওয়ার দরুন সে অন্য কোন কিছুতে লিপ্ত হয় না, ঠিক তদ্রূপ সর্বত্র অবস্থিতই দেহে, জীবাত্মার দেহে অবস্থিত হয়েও যে ব্রহ্ম দর্শন করেছে সে আত্মা না উপলিপ্ততে, সে আত্মা এই দেহ ধর্মে লিপ্ত হয় না। তো এখানে প্রভুপাদ বলছেন কিভাবে জল, কাদা, বৃষ্টি আদি সবকিছুতে বায়ু প্রবেশ করলেও তা কিন্তু কোন কিছুর সঙ্গে মিশ্রিত হয় না, বা আকাশ মিশ্রিত হয় না। ঠিক সেরকম জীবাত্মা যদিও নানা রকম দেহ অবস্থান করে, তো সবকিছু প্রকৃতি প্রভাবে সে সবকিছু থেকে পৃথক হয়ে থাকে। জীবাত্মা কিভাবে এই শরীরের সঙ্গে যুক্ত থাকে, শরীরের বিনাশ পর সে কিভাবে এই শরীর থেকে চলে যায়, তা জড় চক্ষুদের দর্শন করা সম্ভব নয়, জড় বিজ্ঞানের মাধ্যমে কেউ তা বিশ্লেষণ করতে পারে না। তো বিশ্বনাথ চক্রবর্তী বলছেন সে কি কথা, এই কয়েকটা শ্লোক ওই উপরে 32 নম্বর পরমাত্মা বলা হলো, বিশ্বনাথ চক্রবর্তী বলে এটা পরমাত্মা, বলাদেব বিশ্বনাথ এটা আত্মা, 33 নম্বর শ্লোকে এখানে আত্মা তথা আত্মা না উপলিপ্ত বলা আছে, বিশ্বনাথ চক্রবর্তী আত্মা হচ্ছে পরমাত্মা, বলাদেব বলছেন এটা হচ্ছে আদিবাত্মা, এটা থেকে যাচ্ছে এই সব জিনিসটা। তো এখানে বিশ্বনাথ চক্রবর্তী বলছেন ঠিক যেভাবে আকাশ সর্বত্র ব্যাপক ভাবে রয়েছে, কিন্তু আকাশ কোনোদিন অশুদ্ধ হয় না কার সঙ্গে মিশে, কারণ আকাশ হয়তো খুব সূক্ষ্ম। ঠিক সেরকম পরমাত্মা যিনি সবাই শরীরে অবস্থান করেছেন তিনি কিন্তু কলুষিত হয় না। আর বলদেব বিদ্যাভূষণ বলছেন, প্রভুপাদ যেটা বলেছেন যে আকাশ সর্বত্র ব্যাপক ভাবে থাকলেও ঠিক যেভাবে সে অশুদ্ধ থাকে তার সঙ্গে মিশে না আত্মা, সেরকম শরীরে পরমাত্মা সর্বত্র রয়েছেন সে মিশছে না। এখানে বলেছেন আত্মা শরীরে অবস্থান করেছে তো করে সে অশুদ্ধ হয় না, কিন্তু আত্মা হচ্ছে সূক্ষ্ম, সূক্ষ্মাতি সূক্ষ্ম। এখানে শ্লোকে ভগবান দৃষ্টান্ত বুঝাচ্ছেন, ঠিক যেরকম আকাশ কাদা মাটি বা অন্য বস্তু মিশ্রিত হয় না বা তার দ্বারা সে অপবিত্র হয় না, কিন্তু আকাশটা হচ্ছে অতি সূক্ষ্ম। তাই আকাশকে কাদাতে স্পর্শ করতে পারে না, ঠিক সেভাবে পরমাত্মা সে অতি, সে তো কি সূক্ষ্ম স্থূলের অতীত, তো সে গুণের দ্বারা সংযুক্ত হয় না। তো এই জড় শরীরের যে ভুলের দ্বারা প্রভাবিত হয় না, তো সেজন্য সে শুদ্ধ থাকে, পবিত্র থাকে, ঠিক আছে। আর সে একই জিনিস, পরমাত্মা নিয়ে যেরকম বিশ্বনাথ বলছে একই জিনিসটাকে বলদেব জীব বলছেন, জীবের শরীরে থাকলেও কিভাবে সে গুণের দ্বারা প্রভাবিত হয় না, না এইভাবে যেভাবে আকাশ সর্বত্র থাকলেও তাকে কাদা অপবিত্র করতে পারে না, স্পর্শ করতে পারে না, যেহেতু আকাশটা খুব সূক্ষ্ম কাদার সঙ্গে কি করে মিশবে। জীবাত্মা ঠিক সেই রকম, সে দেবতা ইত্যাদি উন্নত শরীরে থাকুক বা মানুষ পশু ইত্যাদি নিচু শরীরে থাকুক, সর্বত্র অবস্থান করলেও সে অপবিত্র হয় না, সেই সমস্ত জাগতিক গুণের দ্বারা। কিন্তু জীবাত্মা হচ্ছে খুব সূক্ষ্ম। এইভাবে এই শ্লোকটা বলা হলো।
আজকে আমরা 34 নম্বর ও 35 নম্বর শেষ। 35 নম্বর বলা আছে, যথা 34-35 আর দুটো শ্লোক আছে, ঠিক আছে কালকে তাহলে করবো। আজকে 33 পর্যন্ত হলো, কালকে 34-35 হবে। তো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা বলতে পারেন। হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম মহারাজ। আত্মা গুণের দ্বারা প্রভাবিত নয়, তাই আত্মা এই ভৌতিক জগতে কোনো দুঃখ কষ্ট ভোগ করছে না। তাহলে মহারাজ, এই জড় জগৎরূপ জেলখানাটা কাদের জন্যে? জড় জগৎটা কিটা? আত্মা যেহেতু গুণের দ্বারা প্রভাবিত নয়, তাই এই ভৌতিক জগতে সে কোনো দুঃখ কষ্ট ভোগ করছে না, তাই তো মহারাজ? তাহলে এই যে আত্মা জড় জগৎ, যখন, শোনো, আত্মা যখন ব্রহ্মপুত্র স্তরে আসবে তখন দুঃখ কষ্ট ভোগ করবে না। যতক্ষণ আত্মা তার এই ব্রহ্মপুত্র স্তরে নেই, এই জ্ঞান নেই যে সে আত্মা, সে দেহকে আমি বলে মনে করছে, তখন সে দুঃখ কষ্ট পাবে। আচ্ছা, যখন সে স্বরূপে থাকবে তখন সে দুঃখ কষ্ট পাবে না, যখন বিরূপে থাকবে তখন? এরকম সেটাই। আর মহারাজ, ভাগবতম থেকে একটা জিজ্ঞাসা করব, কালকে ষষ্ঠ স্কন্ধে পড়ছিলাম, তো যমরাজ তার দূতদের বলছেন যে আমি সহ এই 12 জন ভাগবত ধর্ম সম্পর্কে জানি। তো মহারাজ, এখানে ব্যাসদেবের কথা কেন উল্লেখ করা হলো না মহারাজ? কোন 12 জন মহাজনের কথা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু, এখানে ব্যাসদেবের কথা উল্লেখ করলেন না, সুখদেব গোস্বামী পর্যন্ত উল্লেখ করলেন। কার পর্যন্ত উল্লেখ করলেন, কিসের পর্যন্ত? মানে সুখদেব গোস্বামী পর্যন্ত বললেন যে সুখদেব গোস্বামী এবং অয়ম মানে আমি এই 12 জন ভাগবত ধর্ম সম্পর্কে জানি, তো এখানে ব্যাসদেবের কথা উল্লেখ করলেন না কেন? আমি যাই না, উনাকে জিজ্ঞাসা করতে হবে। না মহারাজ, এইরকম যে সুখদেব গোস্বামীকে স্বীকার করার মাধ্যমে ব্যাসদেবকে স্বীকার করে নেওয়া হলো? আমি তো স্পেকুলেশন করতে পারি না, শুনবো কোন আচার্যের কাছ থেকে তাহলে বলবো, আমি তো মনে যা বলবো। এটা কালকে মহারাজ এটা পাঠ করতে করতে মনে হলো যে ব্যাসদেবের কথা কেন উল্লেখ করা হলো না, মহারাজকে জিজ্ঞেস করবো। আরেকটা শ্লোকে বলা আছে, অহম ব্যক্তি সুখ ব্যক্তি ব্যাস ব্যক্তি ন ব্যক্তি। আমি জানি, শিব জানে, সুখদেব জানে, ব্যাস জানে বা না জানে, এরকম বলা হয়েছে অনেকটা শ্লোকে। তাহলে কোথায় মহারাজ এই ভাগবতমে রয়েছে? হ্যাঁ, কোথায় রয়েছে শ্লোকটা? রয়েছে ভাগবতে, আছে আচ্ছা, মানুষের মনে এরকম শ্লোক আছে, আমি জানি। অহম ব্যক্তি সুখ ব্যক্তি ব্যাস ব্যক্তি ন ব্যক্তি বা, এটা একটা শ্লোক আছে। এটা আচ্ছা ঠিক আছে। বিদ্যুৎ বিদ্যুৎ আচ্ছা মহারাজ, বিদ্যুৎ প্রভু ধন্যবাদ। বলুন। মহারাজ, একটা উদাহরণ দেওয়া হয় জীবাত্মার পরমাত্মার পার্থক্য বোঝানোর জন্য। সেটা হচ্ছে যে একটা গাছে দুটা পাখি, একটা পাখি ফল ভোগ করে আর একজন বসে থেকে শুধু দেখে। তো যে ফল ভোগ করে তাকে জীবাত্মার সঙ্গে তুলনা করা হয়, আর যে চুপচাপ দেখে তাকে পরমাত্মা হিসেবে তুলনা করা হয়। আর এখানে বলা হচ্ছে যে আত্মা কোনো ফল ভোগ করে না, সে শুধু অকর্তা হিসেবে থাকে। আমার মনে হয় আপনারা কথাটা ধরতে পারছেন না, এটা ন ধরতে পারার মতন একটা কথা। এই জীবাত্মাটা এখানে বোঝাতে চেষ্টা করা হচ্ছে, জীবাত্মা আসলে ফল ভোগ করে না, কিন্তু জীবাত্মা যখন বদ্ধ অবস্থা থাকে, দেহাত্ম বুদ্ধি থাকে, তখনই ফল ভোগ করে। কিন্তু জীবাত্মা সেই সেই জন্য জ্ঞানটা দেওয়া হয়েছে, অবিদ্যার জন্য এই জড় জগতের
দুঃখ সুখ দুঃখটা প্রতীয়মান হচ্ছে। তো ব্রহ্মস্তরে গেলে তার স্বরূপে থাকলে জীবাত্মা হওয়ার কথা নয়, জীবাত্মা এই জড় সংস্পর্শে এসে যখনই মনে করছে এই শরীরটা হচ্ছে আমি, সেই জন্যই জ্ঞান দেওয়া হচ্ছে আমাদেরকে যে তোমরা এটা জানো, এই জড় শরীরটা তুমি না, প্রকৃতি নয়। এগুলো সব ভগবান প্রতিটি শ্লোকে বলছেন, এই দেহের মধ্যে অবস্থান করার ফলে হচ্ছে পুরুষ প্রকৃতিস্থহি ভুঙ্কতে প্রকৃতি জান গুণান, প্রকৃতি জান গুণ সমূহ ভোগ করে। জীবকে প্রকৃতি জাত, এটা পরে বিশ্বজগতে বলে এটা জীবের ক্ষেত্রে হয়, কিন্তু পরমাত্মার ক্ষেত্রে এটা হয় না। সুস্পষ্ট ভাবে এখানে সব আচার্যদের বলল, যখন সেজন্য সবসময় মনে রাখবেন এইটা নিয়ে বিভ্রান্ত না হয়, যে জীবকে বলা হচ্ছে জীব কোনদিন দুঃখ পায় না, দুঃখ পাচ্ছে কেন, দুঃখ পায় মানে ব্রহ্মভূত স্তরে দুঃখ পায় না, তার স্বরূপে দুঃখ পায় না, যেহেতু জড় সংস্পর্শে এসে গেছে দুঃখ পাচ্ছে। জীব যেহেতু তটস্থ শক্তি তার পসিবিলিটি আছে, পরমাত্মার সঙ্গে আবার আমাদের আচার বলতে তার ক্ষেত্রে এটা হয় না, এটা কি সুস্পষ্ট হয়েছে? হ্যাঁ মহারাজ, মানে এটা হচ্ছে ওইটা ব্রহ্মভূত অবস্থায় গেলে তখন আর এই অবস্থাটা হয় না, কিন্তু বদ্ধ অবস্থায় তখন এই এগুলো হয়। আচ্ছা, সেইখান থেকে মুক্তি পাওয়ার জন্য উপায় দেওয়া হয়েছে। এখানে কি বলা আছে, যখন এই না হয় সে ব্রহ্মপুত্র স্তরে, ব্রহ্মপুত্র স্তরে গেলে শুধু এরকম উপলব্ধি হয় না। ঠিক আছে, শক্তিমান গোবিন্দ প্রভু। হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম মহারাজ। মহারাজ, ওই একটু আগে যে সুখদেব গোস্বামীর কথা বলা হলো, দ্বাদশ মহাজনের লিস্টে আছেন আর ব্যাসদেব উনার পিতা লিস্টে নেই, মহারাজ এটা এরকম হতে পারে কি, যখন সুখদেব গোস্বামী জন্ম হওয়ার পরে যখন উনি অরণ্যের দিকে চলে যাচ্ছিলেন তখন উনি তো মুক্ত পুরুষ ছিলেন, তো নারীরা যখন স্নানরত অবস্থায় ছিলেন, বিবস্ত্র অবস্থায় ছিলেন, তখন সুখদেব গোস্বামীকে দেখে উনাদের কোনো বিকার হয়নি। আবার যখন ব্যাসদেব আসলেন, ব্যাসদেবকে দেখে এই নারীরা তখন তৎপর হয়ে গেল। তার মানে সেটা এরকম হয়নি কি যে সুখদেব গোস্বামী যে ধরনের ভুক্ত পুরুষ ছিলেন উনার পিতা সেই ধরনের ভুক্ত পুরুষ ছিলেন না, এই জন্য উনাকে লিস্টে মানে এনলিস্ট করা হয়নি, এরকম হতে পারে কি? হতে পারে, আমরা একদম স্পেকুলেশন করবো না, তো যে 12 জনকে নাম দেওয়া হয়েছে তাদেরই গ্রহণ করো, বাস হয়ে গেল। আর সে 12 জনকে যারা ফলো করে তারা মহাজন, স্পেকুলেশন করবে বলবে আজ যেটি সেটি আমরা গ্রহণ করব, আজ যদি না বোঝা যায় আবার খবর নেব। বাবা যদি অন্য কোনো আচার যদি বলে থাকেন ব্যাপারে, আপনি যেটা বলছেন সেটা তাহলে গ্রহণযোগ্য হবে, একই কথা আমরা বললে হবে না? অবশ্যই অবশ্যই, যেরকম অনেক ভক্তরা সুন্দর সুন্দর ভজন লেখে, ভজন কবিতা লেখে, ভজন লেখে, কিন্তু ব্যাপারে যে মহাজনরা যে কবিতা লেখেছে সেই জিনিসটা মহাজনরা যদি লেখবে তার প্রভাব মানুষের উপর পড়ে, আমরা লেখলে সে কবিতাকে পাতা দেবেন, সে আমরা বললে ধন্যবাদ। আশা করি কালকে আজকে স্বাস্থ্য আমার ভালো নাই, এখানে আমি কলকাতায় কালকে আসলাম উল্টো ডাঙ্গায়, যেখানে ছিল ভক্তি সিদ্ধান্ত প্রভুপার সঙ্গে প্রথম সাক্ষাৎ করেছিলেন, অভয়চরণ দে তার নাম ছিল, আমাদের ইস্কন প্রতিষ্ঠাতা শ্রী ভক্ত প্রভুপাত, সেখানে ছোট ছোট বিগ্রহ প্রতিষ্ঠা হলো, খুব সুন্দর বিগ্রহ অষ্টি পাথর দিয়ে, সে পুরো বাড়িটা আমরা এখন ইস্কন পেয়েছি, যে বাড়িতে প্রথম সাক্ষাৎ হয়েছিল দেখার মতন জায়গা, সময় বলবো আপনার আসবেন উল্টো ডঙ্গায়, যেখানে প্রথম ইস্কনের বীজ বপন হয়েছিল ছিল ভক্ত ঠাকুর প্রভুপাত, এই নির্দেশ দিলেন প্রভুপাতকে, আমাদের প্রভুপাত তুমি যাও বিদেশে প্রচার করো, সেখানে কালকে গুরু মহারাজ এসেছিলেন, সেখানে কালকে অধিবাস হলো, চক্ষু উন্মিলন হলো, আজকে সেখানে 10টা সময় থেকে অভিষেক হবে, প্রাণ প্রতিষ্ঠা হবে,
দেখি যদি ইন্টারনেট কানেকশন ভালো থাকে আমি আমার অ্যাসিস্ট্যান্টকে বলবো ব্রডকাস্ট করে দেখাবে, আপনারা দেখবেন ওই বিল্ডিংটা। হ্যাঁ 10টা মানে 10টা 11টার সময় দেখবেন, যদি আমার ফেসবুক সঙ্গে যুক্ত থাকেন তাহলে তো আপনি ইনফরমেশন পাবেন, তখন দেখবেন। জয় শ্রী প্রভুপাদ কি জয়। পাঞ্চা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ বৈষ্ণবে।